এই জায়গাটা অনেক জোস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গতকাল বৃষ্টির ভিতরে বাইক নিয়ে বাইরে গিয়েছিলাম, তারপরে দেখুন বাইকের অবস্থা কতটা খারাপ। তো এখন বাইক নিয়ে যাবো ফার্স্টে ওয়াশ করানোর জন্য, এবং তারপরে দেখি ওয়েদার ভালো থাকলে কোথাও একটা যাবো ঘুরতে। তো এখন যাচ্ছি বাইক ওয়াশ করানোর জন্য। বাইক ওয়াশ করাবো আমাদের এলাকারই এক বড় ভাই রাজীব ভাইয়ের দোকান থেকে। রাজীব ভাই মূলত বাইকের সব ধরনের কাজই করে থাকেন এবং ওনার হাতের কাজ অনেক ভালো। বাইকের সব ধরনের কাজ মোটামুটি রাজীব ভাইয়ের দোকান থেকে সবসময় করে থাকি। তো এটা হচ্ছে আমাদের রাজীব ভাইয়ের দোকান। ভাই এখন আমার বাইকটি নিয়ে যাবো ওয়াশ করানোর জন্য। বাইক ওয়াশ করানো শেষ হওয়ার পরে আমি যাব হচ্ছে আফতাবনগরের দিকে। তো আফতাবনগরে যতটা আমি জানি এখন রাস্তাটা ততটা ভালো না, ভিতরে কিছু কিছু জায়গায় ভালো, আবার অনেক জায়গায় ভাঙা, কনস্ট্রাকশনের কাজ চলতেছে এখানে ভিতরে যদিও। তো দেখা যাক ভিতরে এখন কী অবস্থা আছে, অনেক দিন ধরে যাওয়া হয় না। তো ভিডিওটি দেখুন, আমি সাথেই থাকুন। তো এখন যাচ্ছি আফতাবনগরের দিকে। পাশে ওয়েদারটা অনেক ভালো। এখন করোনার সময়, তাও রাস্তাঘাটে যে পরিমাণ জ্যাম আসলে বলার বাইরে। অনেকদিন পরে দিকে যাচ্ছি, দেখে যাক ভিতরে কী অবস্থা আছে সব কিছু। তো এখন আছি হচ্ছে রামপুরা ব্রিজের কাছাকাছি, মিরল বাড্ডায় আছে আর কি। তো এখান থেকে খুব বেশি সময় লাগে না, হাইস্ট 5 থেকে 10 মিনিট লাগার কথা। যদিও সামনে কোরবানির সময়, আর প্রতি বছর সবসময় এই সময় থেকে গরু মোটামুটি আসা শুরু হয়ে যেত। তো এই বছর এখনও এখানে হাট বসেনি, বা বসবে কিনা তাও জানি না, সেরকম কোনো চিহ্নও দেখতে পাচ্ছি না। এই সময় নর্মালি প্রতি বছর গরু আসা যাওয়ার কারণে প্রচুর জ্যাম থাকে এখান দিয়ে। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পাশের গেট দিয়ে এই যে আমরা ঢুকে পড়েছি এখান দিয়ে, সামনে আফতাবনগর। তো এটা হচ্ছে জহুরুল ইসলাম সিটি গেট, সামনে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। জায়গায় জায়গায় রাস্তা অনেক ভাঙাচোরা এদিকে, আর একটু বৃষ্টি হলেই তো কাদা টাদা ওঠে, একদম অবস্থা খারাপ। যদিও এখানকার কাদাগুলো হচ্ছে বালির মতো, কিছু একটা লাগে আবার পড়ে যায় বাইক থেকে, কিন্তু মাটির কাদাটা না। কি করতে ইচ্ছা করে? রাস্তাটা এখনো মোটামুটি ভালো, এখনো ওরকম ভাঙাচোরা পাইনি, আর একটু সামনে গেলে হয়তো পাবো। আর গরুর হাট বসে আর একটু সামনে দিকে, এখানে মূলত বসে না, এখান থেকে যাতায়াত করতে হয়। আর প্রতি বছর আমরা মূলত যখন গরু কিনি আমরা এই হাট থেকে কিনি, আমাদের বাসার কাছাকাছি হয়, সব দিক দিয়ে সুবিধা হয়। কাদা অবস্থা খুবই খারাপ। এদিকে প্রচুর কাদা, পানি, মাটি, ভাঙা রাস্তা। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি আফতাবনগরে, ঢুকে যাবো। এটা বলতো আমি এখন আফতাবনগরের ভিতরে আছি। হ্যাঁ, তো এখন হচ্ছে আমি আফতাবনগর ঢোকার একটু আগ মুহূর্তে আমাকে সিকিউরিটি আটকিয়েছিল, তারা আমাকে আসতে দিবে না। তো কারণ জিজ্ঞেস করার পরে তারা বললো আর কি যে এদিকে অনেক সমস্যা টমস্যা হয়, প্রবলেম এখন আসতে দেয় না, সন্ধ্যা 6টার পরে হচ্ছে এদিকে ঢুকতেই দেয় না। তো এই যে আমি এখন আফতাবনগর যদি আসি, রাস্তা অনেক ভাঙাচোরা ছিল, এই যে একটা ভালো রাস্তায় উঠছি, তাও ভালো রাস্তায় পানি জমছে, অনেক লোকজন ওইদিকে আসে, তারা ঘুরতে আসে। বেশি সুন্দর লাগে হচ্ছে কাশফুল যখন থাকে তখন এরিয়াটা অনেক সুন্দর থাকে আর কি।
তো রাস্তাঘাট এইগুলো আগে অনেক ভালো ছিল, তার ধীরে ধীরে দিন দিন অনেক খারাপ পর্যায়ে চলে যেতেছে। আর কিছু কিছু জায়গায় অনেক ভাঙাচোরা, আর একটা রাস্তা ভালো কিছুক্ষণ তারপরে আবার একটা ভাঙা জায়গা। তো আগের মতো অতটা সুন্দর নেই, কারণ কনস্ট্রাকশনের কাজ চলার পর থেকে রাস্তাঘাট অনেক ভাঙছে বা ভেঙে যাচ্ছে, আর কিছু কিছু রাস্তা নতুন করে ডেভেলপ করতেছে, সব মিলে চলতেছে আর কি এরকমই। তো এখানে ভিতরের দিকটা ভালো আছে আর কি, বাইরের দিকটা যেরকম ভাঙাচোরা ছিল অতটা নাই ভিতরের দিকে পরিবেশটাও ঠান্ডা ভালো, কিন্তু সন্ধ্যা 6টার মধ্যে আবার ব্যাক করতে হয় আর কি। তো আশা করি সবাই আসবেন, এসে এদিকে আসবেন ঘুরবেন, কিন্তু সন্ধ্যা 6টার মধ্যে ব্যাক করতে হবে, আর বেশি ভিতরে আবার সমস্যাও থাকে। তো যাই হোক, এখন আর আগাবো না, আমাদের ব্যাক করতে হবে। তো আশা করি ভিডিওটা সবাই ভালো লাগবে, আর সামনে আসবো নতুন নতুন ব্লগ নিয়ে, এটা জাস্ট ট্রায়াল মনে করতে পারেন। এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।